ইস্টার্ন সেন্ট্রাল রেলওয়ের তরফ থেকে একটি বড় ভ্যাকেন্সি জারি করা হয়েছে। এই হচ্ছে তার অফিসিয়াল নোটিফিকেশান। চলো এই নোটিফিকেশানের বিস্তারিত তথ্য আমরা বিশ্লেষণ করি। এখানে প্রথমেই বলা হয়েছে ওপেনিং অফ অনলাইন অ্যাপ্লিকেশান, যেটি অনলাইন কবে থেকে ফর্ম ফিল আপ শুরু হবে। তো এটির ফর্ম ফিল আপ শুরু হচ্ছে 10ই নভেম্বর 11টা থেকে এবং এই ফর্ম ফিল আপটি 9/12/2023 পর্যন্ত চলবে। এরপর নিচে বলা হয়েছে যে এই অ্যাপ্লিকেশানটি শুধুমাত্র অনলাইনের মাধ্যমেই সাবমিট করা হবে। এরপর নিচে আছে মোড অফ সিলেকশান, কিভাবে সিলেকশানটি করা হবে। তো এখানে বলা হয়েছে সিলেকশন ফর অ্যাপ্রেন্টিসশিপ ট্রেনিং উইল বি অন দ্য বেসিস অফ মেরিট লিস্ট, একটি মেরিট লিস্ট জারি করা হবে। এখানে প্রথমে হচ্ছে দানাপুর ডিভিশনের টোটাল পোস্ট হচ্ছে 675টি, যার মধ্যে ফিটার হচ্ছে 201টি, ওয়েল্ডার হচ্ছে 8টি, মেকানিক ডিজেলের হচ্ছে 37টি, ইলেকট্রিশিয়ানের হচ্ছে 46টি। এইভাবে অনেকগুলি পোস্ট এখানে দেওয়া আছে। এরপর দ্বিতীয় ডিভিশনটির নাম হচ্ছে ধানবাদ ডিভিশন। এখানে হচ্ছে মোট 156টি পদ, যেটি বিভিন্ন পোস্টের মাধ্যমে ভাগ করা আছে। এখানে ফিটার 41টি, টার্নার 23টি, এভাবে ভাগ করা আছে। এরপরে তৃতীয় অপশান হচ্ছে দীনদয়াল উপাধ্যায় ডিভিশন। এখানে মোট 518টি পোস্ট আছে। এরপরে হচ্ছে সোনপুর ডিভিশনে সবথেকে কম 47টি পোস্ট আছে। এরপর হচ্ছে সমষ্টিপুর ডিভিশন, এখানে 81টি পদ আছে। এরপরে নিচে হচ্ছে প্লান্ট ডিপোট দীনদয়াল উপাধ্যায়, এখানেও 135টি পোস্ট আছে। ক্যারিয়ার রিপেয়ার ওয়ার্কশপ হারনট, এখানে 110টি পোস্ট আছে। ফিটার মেকানিক্স ওয়েল্ডার ইলেকট্রিশিয়ান। এরপরে হচ্ছে মেকানিক্যাল ওয়ার্কশপ সমস্তিপুর, এখানে 110টি পোস্ট আছে। এখানের পোস্টগুলি বিভিন্নভাবে ভাগ করা হয়েছে। জেনারেলদের জন্য, ওবিসিদের জন্য, এসসি এসটি ইডাব্লিউএস সবার জন্য পোস্ট ভাগ করে দেওয়া হয়েছে। এরপর চলো দেখে নিই যে এলিজিবল কন্ডিশনস কী কী রাখা হয়েছে। তো এখানে প্রথম অপশানে বলা হয়েছে যে প্রার্থী ভরবে তার বয়স 15 বছর থেকে 24 বছরের মধ্যে হতে হবে 1/1/2023 অনুযায়ী। এখানে আপার এজ লিমিটের কিছু ছাড় দেওয়া হয়েছে, যেমন এখানে এসসি এসটিদেরকে 5 বছরের ছাড় দেওয়া হয়েছে, অর্থাৎ তাদের বয়স যদি 24+5 মানে 29 বছর বয়স হয়ে থাকে তাও তারা ভরতে পারবেন। ওবিসিদের জন্য 3 বছরের ছাড় দেওয়া হয়েছে এবং পিডাব্লিউডিদের জন্য যারা জেনারেল তাদের 10 বছর, যারা ওবিসি তাদের 13 বছর এবং যারা এসসি এসটি তাদের 15 বছরের ছাড় দেওয়া হয়েছে। এটা কেবলমাত্র পিডাব্লিউডির জন্য। এরপরে এখানে বলা হয়েছে এডুকেশন কোয়ালিফিকেশান, যদি তুমি এই ফর্মটি ভরতে চাও তাহলে তোমার কী কী এডুকেশন কোয়ালিফিকেশান প্রয়োজন। তো এখানে সর্বপ্রথমে বলা হয়েছে যে মাধ্যমিকে অন্তত 50% মার্ক তোমার থাকতেই হবে এবং সাথে ITI পাস হতে হবে, তাহলেই তুমি এই ফর্মটি ফিল আপ করতে পারবে। এই ফর্মটি ফিল আপ করতে হলে অনলাইন ফি লাগবে। এই ফিটি অনলাইনের মাধ্যমে কাটানো হবে এবং এই ফর্মটি ফিল আপ করতে হলে www.rrcecr.gov.in গিয়ে ওখানে গিয়ে পেমেন্টটি করতে হবে। এখানে দেখো বলা হয়েছে এসসি এসটি পিডাব্লিউডিদের জন্য এবং মহিলাদের জন্য কোনো ফি লাগবে না। এরপরে নিচে বলা হয়েছে কিভাবে ফর্মটি আমরা অ্যাপ্লাই করব। তো ফর্মটি অ্যাপ্লাই করতে হলে প্রথমেই www.rrcecr.gov.in গিয়ে অনলাইনে অ্যাপ্লাইটি করতে হবে। এখানে বলা হয়েছে রেজিস্ট্রেশন করার সময় অবশ্যই আধার কার্ড লাগবে এবং আধার কার্ডের সেই 12টি নম্বর লাগবে। কিন্তু যদি তোমার আধার কার্ড না থাকে তাহলে 28 ডিজিটের যে এনরোলমেন্ট আইডি থাকে সেটি দিয়েও ফর্মটি ফিল আপ করতে পারেন। এরপর দেখো এখানে বলা হয়েছে যে ক্যান্ডিডেটের একটি কালার ফটো লাগবে। কালার ফটোটি হবে 3.5 সেন্টিমিটার ইন্টু 3.5 সেন্টিমিটার। এখানে আরও বলা হয়েছে যে ফটোটি 3 মাসের থেকে বেশি পুরনো হওয়া চলবে না, আর ফটোটির ফরম্যাট হবে জেপিজি
এবং জেপিইজি দুটির মধ্যে কোনো একটি। এখানে বলা হয়েছে 100 ডিপিআইয়ের মধ্যে ফটোটি দিতে হবে এবং ফটোটির সাইজ হবে 20 কেবি থেকে 70 কেবির মধ্যে, তাহলেই ফটোটি আপলোড হবে। এরপরে বলা হচ্ছে সিগনেচারের ক্ষেত্রে সাইজ রাখা হয়েছে 3.5 ইন্টু 1.5 সেন্টিমিটার। এখানেও জেপিজি বা জেপিইজি দুটির ফরম্যাটেই আপলোড করা যাবে। এখানেও 100 ডিপিআইয়ের মধ্যে সাইজটি রাখা হয়েছে এবং ফটোটির সাইজ হতে হবে 10 কেবি থেকে 30 কেবির মধ্যে। এখানে বলা হয়েছে যে সিগনেচার মাস্ট বি রানিং হ্যান্ডরাইটিং, মানে নিজের হ্যান্ডরাইটিংয়ে লিখতে হবে, নট ইন ব্লক ক্যাপিটাল অর, মানে কোনো ব্লক লেটার লিখতে পারবে না বা ক্যাপিটাল লেটারে যদি পুরোটা লিখলে ওরকম না, নিজের সিগনেচার যেরকম করেন সেরকমভাবেই করতে হবে। এরপর বলা হয়েছে কী কী ডকুমেন্টস আপলোড করতে হবে। তো প্রথমে বলা হয়েছে যে মাধ্যমিকের যে মার্কশিট আছে সেটি এখানে আপলোড করতে হবে। এখানে বার্থ প্রুফ, মানে ডেট অফ বার্থের কোনো একটি প্রুফ দিতে হবে, যেমন এখানে বলা হয়েছে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড। এরপর বলা হয়েছে কনসলিডেটেড মার্কশিট অফ আইটিআই ফর অল সেমিস্টার of the trade which applied provisional national trade certificate indicating marks, মানে বলা হচ্ছে আইটিআই যে মার্কশিটটি আছে যেখানে সেমিস্টার ওয়াইজ নম্বরগুলি লেখা আছে সেই মার্কশিটটি আপলোড করতে হবে। এরপর বলা হয়েছে সিবিটির যে সার্টিফিকেট সেই সার্টিফিকেটটি অ্যাপ্লাই করতে হবে। এরপর লাস্ট ডেট ফর রিসিপ্ট অফ অ্যাপ্লিকেশন, এখানে ফর্মটি ফিল আপের লাস্ট ডেট হচ্ছে 9 ডিসেম্বর 2023 5টা পর্যন্ত। এরপর বলা হয়েছে ট্রেনিং পিরিয়ডটি কীরকম হবে। এখানে বলা হয়েছে যে রেলওয়ের তরফ থেকে কোনো হোস্টেল থাকার জন্য প্রোভাইড করা হবে না, তার মানে হচ্ছে যে থাকার ব্যবস্থাটা নিজেকেই করে নিতে হবে। এখানে বলা হয়েছে যদি ফর্মটি ফিল আপ করতে অনলাইনে কোনো যদি সমস্যা হয়ে থাকে তাহলে এখানে নম্বর দেওয়া আছে, এই নম্বরে সকাল 11টা থেকে সন্ধ্যা 5টার মধ্যে ফোন করে সেই সমস্যাগুলি জানাতে পারবে। তো এই ছিল আজকে রেলের তরফ থেকে একটি বড় ভ্যাকেন্সি। যদি তোমরা অ্যাপ্লাই করতে চাও তাহলে আমি আমার টেলিগ্রাম লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে গিয়ে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। এবং এই নোটিফিকেশানটি যদি তোমরা পেতে চাও তাহলে আমার টেলিগ্রাম চ্যানেল ভিজিট করো, আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, সেখানে অফিসিয়াল নোটিফিকেশানটিও পেয়ে যাবে। আমরা এর পরের ভিডিওতে দেখব যে কিভাবে আমরা এর ফর্ম ফিল আপটি করবো। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।